কান্না করে কি লাভ? যে ভালোবাসা বুঝতে পারে না সে কষ্ট বুঝবে কি করে? এই পৃথিবীতে মানুষ খুব তাড়াতাড়ি ক্লান্ত হয়ে যায় সম্পর্ক টিকিয়ে রাখতে। মিথ্যে সকালের ঝিলিক ভালো লাগে না, এখন অন্ধকারে থাকতে অভ্যস্ত হয়ে গেছি। এটি জীবনের একটি তিক্ত নীতি। জীবন যা দেয় তার চেয়ে বেশি কেড়ে নেয়। নিজের আবেগকে নিয়ন্ত্রণ করতে শিখুন, কারণ আবেগ নিয়ে খেলা মানুষের প্রিয় খেলা। সূর্যোদয়ের পরেও যে ঘুমিয়েছে সে নিশ্চয়ই সারা রাত তোমার স্মরণে কেঁদেছে। তোমার নামও আছে সেই সব ইচ্ছাই যেগুলো অনেক চেষ্টা করেও পূরণ হয়নি। জীবন দুঃখের গল্প নয়। হয়তো আপনি একটি খারাপ অধ্যায়ের মধ্যে দিয়ে যাচ্ছেন। কাঁচ ফাটলের চেয়ে ভেঙে গেলে ভালো হয়, কারণ ফাটল না বাঁচতে দেয় না মরতে দেয়। সেই মানুষগুলোই আমাদের জীবনে কাঁদায়, যাদের সুখে আমরা হাসি ভুলে যাই। আমাদের নিজেদের মানুষই আমাদের দুঃখ দেয়, নইলে অন্যরা কি করে বুঝবে আমরা কিসে কষ্ট পাই? প্রতিটা মানুষই লড়ছে, কেউ অন্যের সাথে, কেউ নিজের সাথে। তুমি আমার ভালোবাসার একটি শব্দও পড়তে পারোনি, আর আমি প্রতিদিন তোমার দেওয়া বেদনার বই পড়ে ঘুমিয়ে পড়ি। সে তোমার সাথে ইচ্ছে অনুযায়ী কথা বলে, এবং আমি এতটাই পাগল যে তার ইচ্ছার অপেক্ষায় থাকি। তুমি যে পথে চলতে চাও সেই পথে চলো। হে জীবন, আমি তোমার উপর সব আশা ছেড়ে দিয়েছি। যন্ত্রণা আমাকে খুঁজে বেড়ায় প্রতিদিন নতুন নতুন অজুহাতে। সে আমার প্রতিটা হদিস জেনে গেছে। তোমাকে আবার হারানোর চেয়ে হয়তো তোমাকে না পাওয়াই ভালো। সে যদি আমার হতো তাহলে পৃথিবীর সব বই থেকে অবিশ্বস্ত শব্দগুলো মুছে দিতাম। আমিও দেখতে চেয়েছিলাম আমার ভাগ্যের পাতেই কি লেখা আছে। জীবনের অর্ধেক দুঃখ আসে ভুল মানুষের কাছ থেকে প্রত্যাশা করে, আর অর্ধেক দুঃখ আসে ভুল প্রত্যাশা থেকে। একসময় যাদের আমরা আমাদের সহানুভূতিশীল মনে করতাম, তারাই আজ আমাদের কষ্টের কারণ হয়ে দাঁড়িয়েছে। সত্য যে প্রত্যেকের অনেক বন্ধু আছে, কিন্তু সত্যিকারের বন্ধু কারোর নেই। ঠকানোর জন্য ধন্যবাদ। তোমার সাথে দেখা না হলে পৃথিবীটা বুঝতাম না। ভেবেছিলাম তোমাকে সব কষ্টের কথা বলবো, কিন্তু তুমি জিজ্ঞেসও করোনি কেন চুপ করে আছো। মাঝে মাঝে কাছের মানুষদের কাছ থেকে এমন কষ্ট পায়, কান্না আসে, কিন্তু কাঁদি না। সে তার একটা অভ্যাসও বদলাতে পারেনি। কেন জানি না, তার জন্য সারা জীবন বদলে দিয়েছি। যদিও জীবন অনেক কিছু শেখায়, কিন্তু ভালোবাসায় মিথ্যা হাসির দক্ষতা শেখায়। সমস্যাটা এই নয় যে ভাগ্য আমাকে ঠকালো। আমি তোমার প্রতি বিশ্বাস রেখেছিলাম, ভাগ্য নয়। কিন্তু ইচ্ছা শুধুই কামনা থেকে যায়, আর এমন আকাঙ্ক্ষার স্মৃতি সারা জীবন কষ্ট দেয়। সে প্রতি মুহূর্তে অন্য কারোর সাথে খুশি, এবং আমি তার স্মৃতিতে প্রতি মুহূর্তে অস্থির। তুমি ভালো থেকো তোমার পূর্ণতায়। আমি না হয় হারিয়ে যাব আমার অপূর্ণতায়। গল্পটা থাক না অপ্রকাশিত, মন তো জানে কে এই গল্পের প্রধান চরিত্র। সময়ের স্রোতে অতীত ভেসে যায়, স্মৃতি শেষ অবধি রয়ে যায়। আমার গল্প আমারই থাক, তার গল্প পূর্ণতা পাক। ইতি মৃণালিনী। সময়ের স্রোতে অতীত ভেসে যায়, স্মৃতি শেষ অবধি রয়ে যায়। মূল্যটা সবাই বোঝে, তবে হারিয়ে যাওয়ার পর। আগে টাকা কামাও, ভালোবাসা পরে। গরিবের ভালোবাসা নিলাম হয় চৌরাস্তার মোড়ে। শুধু প্রেম করলে হয় না, তাকে স্বীকৃতি দেওয়ার ক্ষমতা থাকতে হয়। হাজারো ভালোবাসা হেরে যায় একটি কথার কাছে, আমি পরিস্থিতির শিকার। মানুষ বড় অসহায় না হলে অন্য কারো কাছে মিনতি করে ভালোবাসে ভিক্ষা যায় না। ভেঙে পড়ার কিছু নেই, চিরদিন কেউ পাশে থাকে না, এটাই বাস্তবতা। নিজের যত্ন নাও না কেন, পরিবারের জন্য তোমাকে ভালো থাকতে হবে। সব হারানোর কষ্ট মেনে নিয়েছি, শুধু তোমাকে হারানোর কষ্ট
বুকের বাঁ পাশে আজও জমা রয়ে গেছে। কান্না ছাড়া মন খারাপ হলো বড্ড বিচিত্র হয়। আগুন ছাড়া একটা মানুষকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেয়। চলো ভুলে যাই, ইগো আর সব হারি। আজ আছি, কাল তো নাও থাকতে পারি। কথা না হলেও যদি ভুলে থাকা হতো, তাহলে রাতগুলো আর তোমার ভাবনায় কাটাতাম না। যে মানুষটা দূরত্ব চায় তাকে জোর করে আটকানো যায় না, কারণ সে কাজে থেকেও দূরত্ব বাড়াবে, আর কষ্ট তোমারই হবে। যে তোমার প্রতি বিরক্ত, তার সাথে কথা বলতে চাওয়ার তীব্র আকাঙ্ক্ষা মারাত্মক। কথা দেয় অনেকেই, কথা রাখে কজন। নিজের দরকার মিটলে বদলে যায় প্রিয়জন। তোমাকে হারাইনি, হারিয়েছি নিজেকে। কাউকে বোঝাইনি, বুঝিয়েছি এই নিজেকে। মাঝরাতের চোখের জল কখনো মিথ্যা হতে পারে না। এ নোনা জল কখনো হারানোর বা কখন পাওয়ার। যে মনের দিক দিয়ে একবার নিঃস্ব হয়, আর তার কেন কিছু হারানোর ভয় নাই। যার কাছে তুমি একসময় সব কিছু ছিলে, আজ তার কাছে তুমি ছাড়া সব কিছুই আছে। তুমি কোনোদিনই জানবে না কতগুলো নির্ঘুম রাত তোমায় ভেবে কাটিয়েছে। আমিও তাকে ধরে রাখতে পারতাম যদি সে আমার হয়ে থাকতো। অতিরিক্ত আবেগ ও মায়া দুটোই মানুষকে অনেক কষ্ট দেয়। কিছু মানুষ এতই মহান যে মন ভেঙে দিয়ে বলে, এটা আমার উদ্দেশ্য ছিল না। লোকে বলে, তুমি তার মধ্যে কি দেখেছ? আমি বলি, তাকে দেখার পর আমি কিছুই দেখিনি। চোখের জলের যেখানে মর্যাদা নেই, সেখানে মনের মাঝে লুকানো আবেগও মূল্যহীন। জীবন্ত লাশগুলোর দেহ পচে না, পচে যায় অনেক সাজানো স্বপ্নগুলো।